আজকে আমার কাছে রয়েছে দেখতে পাচ্ছ স্টেঞ্জারের একটা 6 চ্যানেলের মিক্সার। তো এই মিক্সারের আমি একটা শর্ট ভিডিও করেছিলাম এবং ভিডিওটার মধ্যে বলেছিলাম যে এটা লং ভিডিও আসবে। তো আজকের এই ভিডিওতে এই মিক্সারের সমস্ত ফুল ডিটেলস নিয়ে বলবো এবং মিক্সারের শেষে হলো সাউন্ড টেস্ট করে দেখাবো কিরকম সাউন্ড কোয়ালিটি, সেটা তোমরা নিচে কমেন্ট করে অবশ্যই বলবো। আর ভিডিওটা শুরু করার আগে বলছি, যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আগে মিক্সারের লুকটা তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ মিক্সারের লুকটা, এখানে দেখতে পাচ্ছ 6টা ইনপুট রয়েছে এবং 2টো আউটপুট রয়েছে। এখানে দেখতে পাচ্ছ লেফট এবং রাইট 2টো আউটপুট রয়েছে আর এতগুলো ইনপুট রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ পোটেনশিওমিটারগুলো দিয়েছে। প্রথমে যে লালটা রয়েছে এটা হলো ভলিউম, আর এটা রয়েছে ইকো। যদি মাইক চালায় তাহলে আমাদের ইকো দরকার হয়। আর এটা হলো প্যান মানে হলো লেফট এবং রাইট কোন চ্যানেলে তুমি সাউন্ড চালাবা সেটার জন্য। আমি 2টো চ্যানেলে একসাথে চালাই, তাই আমি এটা মিডিলে রাখবো আর সবকটা মিডিলে থাকাটা উচিত। যখন দরকার হবে তখন আমরা সিলেক্ট করে নেবো কোন চ্যানেলে চালাবো। তারপরে সেকেন্ড রয়েছে হলো হাই, এটা হলো ট্রিবিল। এটা যতটা বাড়ানো হবে ট্রিবিল ততটা বাড়বে। আর পরেরটা আছে লো মানে হলো বেস, আর এটা হলো সব থেকে মেন যেটা দরকার হয় আমাদের ফুল বেস। আর সবার উপরে যেটা রয়েছে গেইন, এটা এমপ্লিফায়ারের ক্ষেত্রে খুবই কাজে লাগায়, বিশেষ করে মাইকের ক্ষেত্রে। মাইক যখন চালানো হয় তখন কিন্তু গেইন একটু বেশি লাগে, না হলে মাইকের ভলিউমটা সঠিক শোনা যায় না ভালো করে। তার জন্য এখানে গেইন দিয়েছে, গান চালানোর সময় তোমরা গেইন অল্প ব্যবহার করতে পারো। আর এখানে যে সেকশনটা দিয়েছে দেখতে পাচ্ছ, এখানে মাস্টার রয়েছে ভলিউমের লেফট এবং রাইট, আর এখানে ইকো মাস্টার রয়েছে, এই দুটো ইকোর ভলিউম। তো এখানে দেখতে পাচ্ছ যে 2টো সেকশন রয়েছে। এখানে রয়েছে ইকোর হলো কন্ট্রোল, মেন কন্ট্রোল। এখানে দেখতে পাচ্ছ ফিডব্যাক আর টাইম আছে, কতবার হ্যালো বলার পরে কতবার সে হ্যালো আওয়াজটা শোনা যাবে সেটার জন্য এখানে কন্ট্রোল করার জন্য দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা পাওয়ার অন অফের সুইচ দিয়েছে, এখানে পাওয়ার কর্ড রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা ব্লুটুথ অ্যান্টেনা রয়েছে। এখানে যে ব্লুটুথ প্যানেলটা রয়েছে এইটা চালালে পরে শুধুমাত্র এই চ্যানেলটা চালু হবে। ব্লুটুথ প্যানেলটা যখনই অন হবে, এটা অন করলে ব্লুটুথ প্যানেল অন হয়ে যাবে এবং অন হলে এই কটা চ্যানেল তোমার কাজ করবে। তো এখন এই মিক্সারের ব্যাপারে সমস্ত কিছু বললাম এবং এখন আমি এই মিক্সারটা এমপ্লিফায়ারের সাথে কানেক্ট করছি, তারপর তোমাদের সাউন্ড চালিয়ে শোনাচ্ছি কিরকম সাউন্ড কোয়ালিটি সেটা তোমরা নিচে কমেন্ট করে অবশ্যই বলবা। তো দেখতে পাচ্ছ সমস্ত কানেকশান কিন্তু আমি করে নিয়েছি। এখানে মিক্সারের যে লেফট এবং রাইট আউটপুট আছে সেটা আমার এই 521943 এমপ্লিফায়ারে ইনপুট করে দিয়েছি, দেখতে পাচ্ছ লেফট এবং রাইট। এখানে 2টো ভলিউম আছে এবং আমি এখন গান চালাচ্ছি, ব্লুটুথ কানেক্ট করা আছে ফোনের সাথে এবং বেস টেবিল কন্ট্রোল করে দেখাচ্ছি কিরকম সাউন্ড কোয়ালিটি সেটা তোমরা নিচে কমেন্ট করে বলবা। এখানে আমি একটা 10 ইঞ্চির একটা 12 ইঞ্চি ব্যবহার করছি, 10 ইঞ্চির টপ এবং 12 ইঞ্চির বেস। তো এই দুটো স্পিকার আমি সাউন্ড টেস্টের জন্য ব্যবহার করছি। আর অবশ্যই হেডফোন কানে দিয়ে দিও, তাহলে সাউন্ডের আসল কোয়ালিটি তোমরা বুঝতে পারবা। তখন সাউন্ড কোয়ালিটি কেমন শোনো। এটা দেখতে পাচ্ছ ভলিউম, তো বেস টেবিল মিডে করা আছে অ্যান্ড ভলিউমটা দিচ্ছি আমি। এতে কিন্তু গেইন যথেষ্ট আগে থেকেই বাড়ানো আছে, তবু এখানে গেইন দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। এটা দরকার হলে তবেই বাড়বো, কিন্তু এমনি ভলিউম দিলে যথেষ্ট গেইন আছে, তো তোমরা শুনবা।
লেগে থাকে একটা লাইক করে দিও, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরো ইলেকট্রনিক্স ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাও। তো আজকের মতো টাটা।